অব্যাহত রাখতে ইতিমধ্যে ঘাতক জামাত শিবিরের সন্ত্রাসী হামলায় শহীদ রাজীব হায়দার, জাফর মুন্সি, বাহাদুর মিয়া, কিশোর রাসেল মাহমুদ হত্যাকাণ্ডে জড়িতদের আগামী 7 দিনের মধ্যে গ্রেফতার করতে হবে। সংশোধিত আইনের অধীনে অভিযোগ গঠন এবং নিষিদ্ধের আইনি প্রক্রিয়া শুরু করতে হবে। চিল্লায় না, স্বাভাবিক স্বাভাবিক, চিল্লায় না, স্বাভাবিক স্বাভাবিক, চিল্লায় না, স্বাভাবিক স্বাভাবিক। 3 নম্বর, স্বাভাবিকভাবে কর্মসূচিগুলো স্বাভাবিকভাবে। সংগ্রামী বন্ধুগণ, স্বাভাবিক এই দাবিগুলো আদায়ের লক্ষ্যে আমরা নিম্নোক্ত কর্মসূচি সমূহ ঘোষণা করছি। একদম স্বাভাবিক। শুক্রবার মহান স্বাধীনতা যুদ্ধে এবং পরবর্তী সময়ে যুদ্ধাপরাধী জামাত শিবির চক্রের হাতে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে প্রতিটি মন্দির, গির্জা, প্যাগোডা এবং অন্যান্য ধর্মাবলম্বীদের নিজ নিজ উপাসনালয়ে নিজ নিজ ধর্মরীতিতে প্রার্থনা অনুষ্ঠিত হবে। ভালোভাবে বলো। আমি আবার বলছি, প্রতিটি মন্দির, গির্জা, প্যাগোডা এবং অন্যান্য ধর্মাবলম্বীদের নিজ নিজ উপাসনালয়ে নিজ নিজ ধর্মরীতিতে প্রার্থনা অনুষ্ঠিত হবে। আমাদের মূল স্বাক্ষর। এছাড়াও অনলাইনেও গণস্বাক্ষর অভিযান চলবে। স্পিকারের কাছে দিবা। এই গণস্বাক্ষর নিয়ে 23 ফেব্রুয়ারি রায়ের বাজার বদ্ধভূমিতে বিকাল 3টায় সমাবেশ অনুষ্ঠিত হবে। শপথ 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 সাথে সমাবেশ অনুষ্ঠিত হবে। শপথ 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 সাথে সমাবেশ অনুষ্ঠিত হবে। শপথ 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 সাথে এই রায়ের বাজার বদ্ধভূমিতে আমরা এই গণজাগরণ মঞ্চের নেতৃত্বে একটি শপথ পাঠ করব। আমরা সবাই অংশগ্রহণ করব। এখানে সবাই যাবেন, অংশগ্রহণ করবেন। এখানে সবাই যাবেন, অংশগ্রহণ করবেন। এখানে সবাই যাবেন, অংশগ্রহণ করবেন। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আবেগ দিয়ে কো। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আবেগ দিয়ে কো। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আবেগ দিয়ে কো। আমরা এই শাহবাগের প্রজন্ম চত্বরে আবেদনকে বিশ্ববাসীর কাছে ছড়িয়ে দিয়েছে। কালকে মিডিয়া ছেলে বলছে। প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, এই গণজাগরণ মঞ্চ যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে অনড়। ধর্মের বিরুদ্ধে আমাদের অবস্থান, ধর্মের বিরুদ্ধে আমাদের অবস্থান, ধর্মের বিরুদ্ধে আমাদের অবস্থান ধর্মযাত্রা রাষ্ট্রসভা বরং ধর্ম ব্যবসায়ী জামাত শিবিরের রাজনীতি বন্ধের জন্যই আমাদের এই সংগ্রাম। জয় বাংলা।